ঠিক আছে, আসসালামু আলাইকুম। সবাই কী অবস্থা? সবাই আশা করি সবাই ভালো আছেন। সো আমাদের কোম্পানির আবারও এক্সকাভেটর ড্রাইভিং সব শেখানোর জন্য যে প্রক্রিয়াটি সেটা আবার চালু হয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে। আমি সবাইকে এটার জানানোর কথা ছিল, অবশ্যই আমি জানাতে পারি নাই। সো গত 2 দিন যাবৎ আমরা কাজ করতেছি। সো এই যে আমার এক চাস্তু ভাই আছে, ও কাজ করতেছে ড্রাইভিং। ও তার 2 মাস হয়েছে আসছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ও 2 মাসে এখন স্কুটার চালাতে পারছে। কিন্তু ইঞ্জিনের কাজটার জন্য সে ওয়েট করতেছে। ইঞ্জিনের কাজটা হলো মেনলি, সেটার জন্য প্রায় আপনার 1 থেকে 1.5 বছর লাগে। সো ও যেহেতু 2 মাসে চালাতে সম্পূর্ণ সক্ষম, আশা করি আপনারা চালাতে সক্ষম হবেন। সো গাইস, ওর কিছু ঝামেলা হয়েছিল যে ওর প্রথম বুঝতে অনেক কষ্ট হয়েছে, কারণ বালি অঞ্চলে আমরা কাজ নিয়ে গেছিলাম। আজকে এখন এটা হলো খাল খনন করছি। সো গাইস, সবাই আমার নাম্বারে যোগাযোগ করবেন, এটাই বলার জন্য আসছিলাম।